আজ আমরা যে চিলি চিকেন খাচ্ছি সেটা যে চাইনিজ খাবার সেটা আমরা সকলেই জানি। তবে কিন্তু এটার উৎপত্তি স্থল চীনে নয়, বরং আমাদের কলকাতাতেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ব্রিটিশ আমলে চীন থেকে কলকাতায় আসা চীনা মানুষরাই প্রথম চিলি চিকেন তৈরি করেন। চাইনিজ মশলার সাথে দেশি মুরগি মাংসের এই অভিনব মিশ্রণ অল্প দিনেই সবার প্রিয় হয়ে ওঠে। চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথমে টুকরো করে রাখা চিকেনগুলোর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে একটা সাইডে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর চলুন একটা সস বানিয়ে নিই। প্রথমে 4 চামচ মতো টমেটো সস নিয়ে নিচ্ছি। তারপর 2 চামচ সয়া সস দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সিং করে একটা সাইডে রেখে দেব। তারপর আমরা চিকেনগুলোকে ভেজে নেব। ওই জন্য পর্যাপ্ত তেল দিয়ে সেটাকে বেশ ভালো করে গরম করে তেলের মধ্যে আমরা একে একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। একটু সময় ধরে চিকেনের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া শেষ হয়ে গেলে আর কি, কড়াই থেকে তুলে নিতে হবে। সমস্ত টুকরোগুলো আমরা কড়াই থেকে তুলে নিলাম। আর পরের ব্যাচের চিকেনগুলো সেমভাবে ভেজে নেব, নিয়ে আমরা একটা সাইডে রেখে দেব। তারপর আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা আদা, কুচিয়ে রাখা রসুন দিয়ে এটাকে হালকা একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে মিনিট খানিক মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর দিয়ে দেব গোলমরিচ। এখানে লবণটা বুঝে দেবেন, কারণ সমস্ত সসে কিন্তু লবণ থাকে। তারপর সেই সসটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। তারপর চিকেনের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর আবারও একটু নর্মাল জল দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব ওটাকে। ব্যাস, তাহলেই আমাদের চিলি চিকেন রেডি। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।